इस देश पर तशरीफ फरमा हुए मुअज्जज सदर इजलास, इस देश पर तशरीफ फरमा हुए इस इलाका के मुअज्जज व मुअक्कर उलमाए दीन, चारों अतराफ व अकनाफ से आए हुए बुजुर्गों, दीनी व मिली भाइयों, पर्दा नसीब इमाएं और बहनें, आप लोगों का यकीन की वक्त जाया हुए बर्बाद न करते हुए मैं अपने मजमून की ओर चलूंगा बिला तमहीद। इससे कबल मैं आप लोगों को बता दूं कि आप लोगों के सामने जिस टॉपिक के ऊपर, जिस उन्वान और विषय के ऊपर मेरी गुफ्तगू होगी वो है हम आपस में मोहब्बत कैसे पैदा करें। यकीन मानिए कि ये जो उन्वान है कि हम आपस में मोहब्बत कैसे पैदा करें, कि हम अपने समाज में, अपने गांव में, अपने मुआशरे में, अपनी सोसाइटी में एक दूसरे मुसलमान के साथ किस तरह पेश आए, ये हमारे लिए और आपके लिए बड़ा इंपॉर्टेंट और बड़ा अहम मौजू है। अच्छा, आप मेरे उर्दू बोलते हुए कोई असुविधा होते हैं कि असुविधा हो जाए बोल रहे जी? अच्छा, इंशाल्लाह मेरी कोशिश होगी कि आपके सामने बंगला भी बोली जाए और उर्दू भी बोली जाए। আমি চেষ্টা করবো যে আপনাদের কোনো অসুবিধা না হয়, এই কারণে উর্দুর পরে কিন্তু বাংলায় বুঝিয়ে দেওয়ার জন্য আপনারা টেনশন করিয়ে না, হয়তো বলবেন আমরা মুর্শিদাবাদ বাংলা উর্দু বলছি, কারণ আপনারা তো মুর্শিদাবাদের পাশাপাশি বর্ডার করে করে তাই তো, আর আপনাদের আমি মিজাজ দেখেও কিছু কিছু বুঝতে পারছি, হয়তো আপনারা উর্দু কম বুঝতে পারছেন, তুমি ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো বাংলা বলার, কারণ আলহামদুলিল্লাহ আমি উর্দুর সাথে সাথে বাংলাও একটু ভালো বলতে পারি, একটু ভালো বলতে পারি ইনশাআল্লাহ। तो हां, तो इस मजमून को आप लोगों के सामने लाने की जरूरत क्यों पड़ी? आप उसे सवाल कर सकते हैं कि मौलाना तनवीर साहब बहुत सारे अनावीन हैं, बहुत सारे मजमून हैं, बहुत सारे टॉपिक्स हैं, आप दूसरे टॉपिक्स के ऊपर बात कर सकते थे या दूसरे मजमून के ऊपर बात कर सकते थे, लेकिन आपने कटिहार से यहां पे आकर इस मजमून को क्यों चुना? तो मैं आपको जवाब में बता दूं कि इस मजमून के ऊपर मुझे बोलने की जरूरत इसलिए पड़ी क्योंकि आज हमारे समाज के अंदर, आज हमारे सोसाइटी के अंदर, आज हमारे यानी माशरे के अंदर एक मुसलमान का दूसरे मुसलमान के साथ आज संपर्क अच्छा नहीं है। आपकी मदद के लिए दौड़ पड़ते थे, उसकी मदद करने के लिए, उसकी सहायता करने के लिए, उसकी हेल्प करने के लिए करते थे, लेकिन आज हम मुसलमान हैं, फिर आज हमारे समाज में, हमारी सोसाइटी में, हमारे गांव में कोई मुसलमान परेशान है, किसी मुसलमान मुसीबत में है, यानी उसके ऊपर कोई सुन हो रहा है, हम देखने तक के लिए नहीं जाते हैं, आज हमारी बात की हालात बच के आज हमारे समाज और मौजूद के अंदर मेरी गैर साथियों, आज हम यकीन मानिए मानिएगा हम और आप खुद गलत मुसलमान होते हैं, और सबसे बड़ी गलत फहमी तो यह है आज मुसलमानों की सबकी मौजूदगी में ये बात मैं कहकर जा रहा हूँ कि आज मुसलमानों की सबसे बड़ी गलत फहमी यह है कि आज अक्सर मुसलमानों ने सिर्फ नमाज, रोजा, हज और जकात को इस्लाम समझ लिया, इसके बाहर किसी भी चीज को वो इस्लाम समझते ही नहीं। तो आइए मैं आपको एक हदीस के आपके सामने दूं कि आप मुसलमान हैं तो एक मुसलमान को दूसरे मुसलमान के लिए कैसा होना चाहिए, अपने समाज में, अपने गांव में, अपने मुआशरे में, अपनी सोसाइटी में एक मुसलमान को किस तरह जिंदगी गुजारनी चाहिए, एक मुसलमान को असल में कैसा होना चाहिए, नबी करीम
हमारे محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم نے 1400 سال پہلے فرما دیا اور ایک بات کہہ کر جا رہا جو حدیث میں آپ کے سامنے پڑھوں گا میرے سامنے جتنے بھی لوگ بیٹھے ہوئے ہیں آپ سے اعتراض کرتا ہوں آپ سے گزارش کرتا ہوں اس حدیث کو آپ اپنے اوپر ٹھیک کیجیے گا ہمارے سامنے جو تم لوگ بولتے رہے تھے اپنے کچھ ہمارے ان لوگ جو حدیث تھی ابھی اپنے سامنے پڑھتے جاتی ایک مسلمان کے واسطے روپے کے بڑے ہر طور پر ایک مسلمان کے کار کرانے مدتے کار سمجھے مدتے کار سوچے کے مدتے کیا بول بھاوے جیون اپنے بڑا طور پر یہ حدیث تھی سن لے اپنے بڑھتے پارے تو یہ حدیث تھی بڑا پورے اپنے کچھ ہمیں اڑا رکھ کرنا ہو حدیث تھی بڑا پورے اپنے کچھ ہمیں اڑا رکھ کرنا ہو کہ حدیث تھی আমি জালসার বিরুদ্ধে নয়, আমি জালসার খিলাফ নয়, তবে আমি একটাই কথা বলতে চাইবো আপনাদের, আজকে আমাদের এলাকায় আমাদের সমাজে আশেপাশে প্রত্যেক দিন কোথাও না কোথাও জালসা হচ্ছে, হচ্ছে না? আজকে এখানে জালসা, কালকে ওখানে জালসা, কালকে ওখানে জালসা, আমরা প্রত্যেক দিন জালসা শুনতে যাই, ভালো কথা, কোরআন হাদিসের কথা শুনি আরো ভালো কথা, কিন্তু ভাই সত্যি করে বলুন তো আমাদের মধ্যে জালসা শুনে কোরআন হাদিস শুনে কোনো পরিবর্তন এসেছে? কোনো পরিবর্তন আসছে? পরিবর্তন আসছে? পরিবর্তন আসছে না, কারণ আজ আমার আর আপনার মেন্টালিটি বিগড় চুকি হয়েছে, আজ আমার আর আপনার থিংকিং বিগড় চুকি হয়েছে, আজ আমার মেন্টালিটি কি? আমরা জালসা শুনতে আসলাম, জালসা শুনতে এসে কিছু কোন শুনলাম, গরিব মানুষের গলা ভালো হলো বা কিছু ভালো হলো একটা শুনলাম, বা কোরআন হাদিসের কথা শুনলাম, সকালবেলা থেকে উঠে ঘুম থেকে উঠে ভুলে গেলাম কি করে শুনলাম, আগে যেমন শুনলাম তেমনি হয়ে গেল, আমাদের মধ্যে জালসা শুনে কোনো পরিবর্তন আসে নাই। আর সবচেয়ে দুঃখ লেগেছে আমার জীবনে, আমার এই জীবনের কথা বলছি আপনাদের সামনে আজকে বলছি, যে আমি প্রায় 8 বছর ধরে আমি জালসা করি, 8 বছর ধরে, আলহামদুলিল্লাহ আমাদের ঝাড়খণ্ড, মুর্শিদাবাদ, কাটিয়ার, আরারিয়া, পশ্চিমবঙ্গ, কলকাতা আশেপাশে এমন কোন জায়গা নাই, তো হয়তো এমন কোন ডিস্ট্রিক্ট নাই, হয়তো আমি সেই ডিস্ট্রিক্টের প্রোগ্রামে যাইনি, এক জায়গায় আমি প্রোগ্রামে গিয়েছিলাম, কত দুঃখ লেগেছিল আমাকে সেদিন কথাটা শুনে, যে আজকে আমাদের মেন্টালিটি একটু বাজে, এই আমরা মুসলমান, এই জন্য আজকে আমরা জালসা শুনে জালসা করাই, জালসা আমি এরকম সময় হয়েছে, আমি পিছনে মসজিদে বসে আছি, একজন যুবক, একজন যুবক চলে এসেছে আমাদের কমিটির মধ্যে, বলছে মাওলানা সাহেব আপনি যে ইউটেন্সিল বসে আছেন আপনি জানেন এই ইউটেন্সিলটা কত টাকা দিয়ে সাজানো করা হয়েছে, কত টাকা দিয়ে ইউটেন্সিলটা সাজানো হয়েছে, খুব সুন্দর ভাবে সাজানো হয়েছে। আমি বলছি না ভাই আমার তো এই ব্যাপারে কোনো আইডিয়া নাই, তবে আমি জানি আমাদের এলাকার আমাদের কাশ্মীরে যে ব্যবসাগুলো হয় প্যান্ডেল প্যান্ডেল নিয়ে ওই 50-40 আশেপাশে সব কিছু ক্লিয়ার হয়ে যায়, এবার আপনার এই প্যান্ডেলটা শুনুন, এই প্যান্ডেল মানে স্টেজের স্টেজটা কত টাকাতে সাজিয়েছে এই ব্যাপারে আমার কোনো ধারণা নাই, তো সে বলছে 2 লক্ষ টাকা খরচ করছি এটা সাজাতে, 2 লক্ষ টাকা। আমি বলছি ভাই এত টাকা নষ্ট করার পরিজনই কি ছিল? যদি টাকা আপনাদের বেশি হয়ে থাকে সমাজে গ্রামে আশেপাশে অনেক গরিব লোক রয়েছে, গরিব লোক সহযোগিতা তো করতে পারতেন টাকাটা দিয়ে, এত টাকা খরচ করে লাভ কি? আমি জালসা বিপক্ষে
আমি সেই জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে আসবো যে কি করতে গেলে
আমাদের সমাজের মধ্যে এক অপরের সাথে সম্পর্ক তৈরি হয়ে যাবে, আত্মীয়তা তৈরি হয়ে যাবে, ভালোবাসা তৈরি হয়ে যাবে। ইনশাআল্লাহ তাআলা সেই দিকে আমি আপনাদেরকে নিয়ে যাব। তাহলে আসেন একটি হাদিস, সেই মুসলিমের হাদিস, ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিস থেকে সেই মুসলিমের মধ্যে নিয়ে আসেন। আমি আপনাদের সামনে বলি যে একজন মুসলমানকে কেমন হওয়া দরকার, একজন মুসলমানকে কেমন হওয়া দরকার। আল্লাহ রাসূল বলে দিলেন কোন মুসলমান কোন মুসলমানের লোককে অত্যাচার করতে পারে না, কোন মুসলমান কোন মুসলমানের লোককে অত্যাচার করতে পারে না, জুলুম করতে পারে না। আপনার আপনার দ্বারা দিয়ে অন্য কোন মুসলমানের লোককে যদি জুলুম হয়, আপনি যদি অন্য কোন মুসলমানের লোককে অত্যাচার করেন, আপনি যদি অন্য কোন মুসলমানের লোককে জুলুম করেন, তাহলে আল্লাহ রাসূল বলে দিলেন এই মুসলমানের কাম নয়, এই মুসলমানের সিফাত নয়, এই মুসলমান নয়। কোন আল মুসলিম আপন মুসলিম লা ইয়াজিমুহু, কোন মুসলমান কোন মুসলমানের লোককে জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না। তারপর আল্লাহ রাসূল বলে দিলেন লা ইয়াজিমুহু, ওই মুসলমান কিছু মুসলমান কো রুতবা পে হি কর সকতা, ওই মুসলমান কিছু মুসলমান কি ইজ্জত পে হামলা ভি নাহি কর সকতা, রুসুয়া করতে পারে না। আপনাকে উদাহরণ সহকারে আমি বলি যে রুসুয়া কাকে বলে। আজকে আমরা কেন মুসলমান, দুঃখ লাগে আজকে আমাদের মতো আপনাদের মতো মুসলমানদেরকে রেখে, আজকে কষ্ট হয় আমাদের মতো আপনাদের মতো মুসলমানকে রেখে। আল্লাহ রাসূল এক জায়গায় শিক্ষা দিচ্ছেন আমাদেরকে যে মুসলমান তো সেই যে কোনো মুসলমানকে রুসুয়া করবে না, মুসলমান তো সেই যে কোনো মুসলমানকে জলিল করবে না, কোনো মুসলমানকে ছোট করবে না। কিন্তু আজকে আমরা আমাদের এলাকায় আমাদের সমাজে আমাদের গ্রামে আজকে আমরা দেখে থাকি যে আমরা নিজেকে প্রাউড ফিল করি, কোনো মুসলমানের ইজ্জত রক্ষে হামলা করে কোনো মুসলমানকে গাউরির সামনে জলিল করে, কোনো মুসলমানকে কোনো মুসলমানের সামনে রুসুয়া করে, তার মান সম্মানের লক্ষ্যে আঘাত করে। আজকে আমরা নিজেকে প্রাউড ফিল করি, আজকে আমরা নিজেকে গর্ববোধ মনে করি, আজকে আমরা নিজেকে গর্ব করি যে খালাকে আমি জলিল করে দিলাম, খালাকে আমি রুসুয়া করে দিলাম, উমুকের সামনে ওকে আমি আজকে ছোট করে দিলাম। এই যে হচ্ছে আজকে আমাদের মতো আপনাদের মতো কাজ। কিন্তু বিশ্বাস রাখুন, মুসলমানের কাজ এটা হতে পারে না যে আপনার ভাইকে সে কাউর সামনে জলিল করে দিবে, ভাইকে সে কাউর সামনে রুসুয়া করে দিবে। একটা উদাহরণ আমি আপনাকে দিই, আজকে আমরা কি করে এক মুসলমানের ইজ্জত রক্ষে আজকে আমরা অ্যাটাক করি। আজ আপনাদের গ্রামে নাম হচ্ছে গন্ধাই পুকুর, তাই তো না, গন্ধাই পাড়া, এরকম একটা নাম হবে মনে করে। সাপোজ দ্যাট যে ফর এক্সাম্পল কাটিয়ার থেকে একজন লোক গন্ধাই পুরে চলে আসে, আর তাহলে কিভাবে রুসুয়া করি, একই জায়গায় আসতে অ্যাটাক করা যায়, একই জায়গায় একজন লোক কাটিয়ার থেকে আপনাদের গন্ধাই পুরে বা গন্ধাই পুরে চলে আসে, আসার পরে চাকরি স্ট্যান্ডে লোকে জিজ্ঞাসা করছে, যেমন আজকে যখন আমি আমার বাড়িতে আসছিলাম বারবার আমাকে জিজ্ঞাসা করতে হচ্ছে ভাই চাকরি কোথায়, চাকরি কোথায়, গন্ধে কোথায়, বারবার জিজ্ঞাসা করতে হচ্ছে। অনেকে জিজ্ঞাসা করছে মরণ আপনাকে কাউকে এত ভাই কাজ করছে কোথায় যাবেন, এত বলতে হলো আমাকে জল খাই যেতে হবে, তো এরকম ঘুরতে ঘুরতে চলে আসছে। এবার চাকরি স্ট্যান্ডে কাঠিয়া থেকে একটা লোক এসে জিজ্ঞাসা করছে আচ্ছা ভাই এই গন্ধের পুকুর কোথায় আছে বা গন্ধের পুকুর কোথায় আছে, বলছে এই তো আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার, যে আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার, তো বলছে আচ্ছা আপনার বাড়ি কোথায়, বলছে আমার বাড়ি হচ্ছে কাঠিয়ার, আচ্ছা কাঠিয়ার, আপনি এখানে কেন এসেছেন কাঠিয়ার থেকে, তাতে বলছে ওই আপনাদের গ্রামে গন্ধাইপুরের উমুক লোকের বাড়ি যাবে, কোনোদিন জিজ্ঞাসা করেছিল কেউ আপনাদেরকে, ও চোর ছিল না, ও কি ওটা জানতে সে কাছে থেকে ওই চোর না বাপ চোর,
সালামের আমার বিষয়ের সাথে মানে কি
ইয়ে রয়েছে মিল রয়েছে ইসলামের আপনার সাথে আপনার সামনে আছে, তাহলে সর্বপ্রথম আমাদেরকে এক অপরের সাথে সাক্ষাৎ করার সময় কি করতে হবে, গুড মর্নিং গুড ইভিনিং গুড আফটারনুন গুড নাইট শুরু কর দিয়া, আর হামনে বলে সালাম কি জগে পর দূসরি চিজো কা দূসরি আলফাজ কা ইস্তেমাল করনা শুরু কর দিয়া। এই মুসলমান ইয়াদ রাখো, আজ বলবি তকবীর আলা আপ লোগোকে সামনে ইয়ে বাত কহ কর রাহা হে আর আলা লেলা ইয়ে বাত কহ কর রাহা হে, ফির আজ হামারে সমাজ কে আন্দর জো মুসলমান রহতে আগর মুসলমান কে দরমিয়ান আগর মুসলমান কে বীচ আগর দুনিয়া পেদা হো রহি হে আগর নফরতে পরত রহি হে আগর নফরতে পড় রহি হে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইয়ং জেনারেশনের মুখে তো আপনি সালাম শুনতেই পাবেন না। আমরা সালাম কেউ আজকে আমরা গরিব আর আমি